তো সকলে আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো আজকে আমাদের এখানে স্নোফল হচ্ছে। তো আজকের দিনটা ভীষণই স্পেশাল, তার কারণ এটা হচ্ছে ডালাসের এবছরের প্রথম স্নোফল। তো সেজন্য আমরা ভাবলাম যে বাইরে গিয়ে একটু এনজয় করা যাক, কারণ সচরাচর তো এখানে সেইভাবে স্নোফল হয় না। তো যাই হোক, যখন স্নোফল হচ্ছে তো সেটাকে মিস করা যাবে না। তো সেজন্য জাস্ট আমরা এই অ্যাপার্টমেন্টের নিচটায় একটু এসেছি, আর এখন দেখো চলছে, মানে খুব ভালো রকমই হচ্ছে আর কি। তো কদিন ধরেই এখানে প্রেডিকশন ছিল যে এখানে ভীষণ স্নোস্টর্ম হবে, তো সেজন্য এখানে আগে থাকতেই সব কিছু এমার্জেন্সি জারি করা হয়েছে অলরেডি। আর গতকাল রাত থেকে এখানে স্নোফল স্টার্ট হয়ে গেছে। ইভেন আমরা যখন রাত্রিবেলা শুতে যাই তখনই আমরা জানলা দিয়ে দেখছিলাম যে অল্প অল্প স্নোফল হচ্ছে। তো আর আজকে সকালবেলা উঠে দেখছি চারিদিকটা এইরকম একটা অবস্থা, মানে মনে হচ্ছে যেন সাদা চাদরে কেউ মুড়ে দিয়েছে। দেখো তোমাদেরকে আমার এই কমিউনিটির চারপাশটা একটু ঘুরে দেখাই, কারণ আমি তো এই কমিউনিটিতে নতুনই এসেছি। তো এখানে চারিপাশে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, তো সেটা আমি ভাবলাম যে কখনোই মিস করা যায় না, আর এটা অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করতে হয়। তো সেজন্যই জাস্ট দুজনেই বেরিয়ে পড়েছি। যদিও আজকে উইকডে আর ওর অফিসের কাজ আছে, তাও ওকে বললাম যে একটুখানি অফ হয়ে একবারটি বেরো আমার সাথে। তো চলো তোমরাও এনজয় করতে থাকো, আমরাও এনজয় করি। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মেল অফিস। তো এখানে দেখো, অ্যাকচুয়ালি এখনও কিন্তু আমি আমার কমিউনিটিটার কোনো ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আসলে বেসিক্যালি আমি এখন এতটাই ব্যস্ত যে রেগুলারলি ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, বাট কয়েকদিন পর আমি একটু ফ্রি হয়ে যাব। দেন আমি প্ল্যানই করেছি যে আমার এই কমিউনিটিটা খুবই সুন্দর, যেটা আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো চলো আজকে একটা বরফ ভেজা দিনে তোমাদেরকে আমার কমিউনিটিটা একটু ঘুরিয়ে দেখাই। তো কমিউনিটিটাও দেখছি অনেকেই বেরিয়েছে, বেশ কিছু বাচ্চারা দেখলাম ওখানে মানে খেলছে আর কি, বেশ ভালো, বেশ মজার লাগছে আর কি। তবে আজকে মানে সারাদিনই এই স্নোফলের প্রেডিকশনটা আছে, ইভেন বিকেল বোধহয় 5টা পর্যন্ত আছে। আর আসলে বেশ কয়েকদিন ধরেই এখানে প্রেডিকশন জারি করা হয়েছে যে এখানে হেভি স্নোফল হবে। তো সেজন্য আজ আর আগামীকাল এখানে যে সমস্ত শপ আছে, স্কুল টুলগুলো আছে, সেগুলো কিন্তু সবই এমার্জেন্সি বেসিসের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। কেবলমাত্র এমার্জেন্সি ওই আর্জেন্ট কেয়ার বা যে অল্প কয়েকটা শপ আছে যেগুলো একটু খোলা আছে, বাকি কিন্তু সব কিছু আজ এবং আগামীকালে পুরোপুরি বন্ধ। এই ডালাস এই সিটিটার যে ওয়েদার সেটা ভয়ঙ্কর রকমভাবে আনপ্রেডিক্টেবল। আমরা এক সপ্তাহ আগেই এখানে দেখেছি টেম্পারেচার হচ্ছে 21 ডিগ্রি সেলসিয়াস, আর আজকেই হচ্ছে এখন ফিলস লাইক হচ্ছে -12, এবং এইরকম টাইপের একটা স্নোফল চলছে। আবার নেক্সট এক সপ্তাহ প্রায় এরকমই থাকবে, মাইনাসেই থাকবে। তারপরে আবার টেম্পারেচারটা মোটামুটি 10-15 এইরকম টাইপের একটা সেলসিয়াসে চলে যাবে। মানে এখানে এবং পার ডে না, মানে ইভেন ডে এর মধ্যেও মানে সকালে একটা রকম, আবার সন্ধ্যেবেলায় একটা রকম, মানে একটা ভয়ঙ্কর রকমের একটা ডিফারেন্স থাকে। তো সেজন্য এখানে মানে ওয়েদার মানে ভয়ঙ্কর রকম টাইপের আনপ্রেডিক্টেবল।
গাছগুলোতে কি অবস্থা। তো চলো তোমাদেরকে এখানটা একটু দেখাই। জমে এরকম আইস হয়ে গিয়েছে। ওয়াও, এটা কি দারুণ, দেখো কি দারুণ লাগছে, দেখেছো? এই দেখো, এটা হচ্ছে আমার ব্যালকনিটা। আসলে বেশ কিছুদিন ধরেই ইউএসের বিভিন্ন জায়গাগুলোতে প্রচণ্ড স্নোফল হচ্ছে, মানে নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়া এই সাইডে তো এত স্নোফল হচ্ছে যে ওখানে পুরো জনজীবন বিপর্যস্ত হয়ে গিয়েছে। আর সেই জন্য আমাদের ডালাসি আর বাকি থাকে কেন। তো দেখো এত আসছে আমার মুখের মধ্যে, আমি কথাই বলতে পারছি না। পাতাগুলো দেখো পুরো সাদা সাদা হয়ে গিয়েছে, আমার চোখের পাতাগুলো। এই টুপিটাও তাই। লাগে মানে বেশ কয়েকদিন খুব ভালো লাগে, কিন্তু যখন এটা টানা চলতে থাকে তখন কিন্তু একটা সময়ের পর তখন মনে হয় যে কবে এটা বন্ধ হবে। কারণ মোটামুটি যখন এরকম ধরনের ওয়েদার হয়ে যায় একদমই তো বাইরে বেরোনো যায় না, সবসময় বাড়ির ভিতরেই থাকতে হয়। তো তখন মনে হয় যে না, ওই 2-4 দিনই ঠিক আছে। তো সেজন্যই আমার ডালাসের ওয়েদারটা ভীষণ পছন্দ। তার কারণ এটা হচ্ছে এমনই একটা প্লেস যেখানে তোমরা একদম কিছু মানে বছরের কয়েকটা মাস তোমরা একদম ইন্ডিয়ান ওয়েদার পাবে, মানে ভীষণ রকমের গরম, একটা প্যাচপ্যাচানি গরম যাকে বলে। আবার ঠান্ডার সময় কিন্তু তোমরা আবার স্নোফলটাও পাবে। তবে খুব যে বেশি ঠান্ডা পড়ে তাও নয়, কিন্তু মোটামুটি বছরে 1-2বার ভালো রকমই স্নোফল হয়। মানে লাস্ট ইয়ারও এখানে ভালো রকম স্নোফল হয়েছিল, কারণ অনেকেই আমার হয়তো সেই ভিডিওটা দেখেছো। আর আমার স্পেশালি মনে আছে আরও ওই স্নোফলটা, তার কারণ হচ্ছে যে সেটা ছিল 14 ফেব্রুয়ারি, মানে ভ্যালেন্টাইন্স ডের দিনকে এত স্নোফল হয়েছিল। তো আমি ব্লগও বানিয়েছিলাম, তো যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই সেই ব্লগটা দেখতে পারো, সেটা বেশ ভালো লাগবে। বন্ধুরা অনেকক্ষণ হলো ঘোরাঘুরি করছি, তো এরপর আমরা আমাদের অ্যাপার্টমেন্টে চলে যাচ্ছি। তার কারণ বেশ ঠান্ডা লাগছে, আর এরপর রাত্রেও আবার কাজে বসতে হবে, প্লাস আমাকেও টুকিটাকি রান্নাবান্না আছে, মানে চিকেন করা আছে, জাস্ট রুটিটা করবো। তো ঠান্ডা লাগছে সেই জন্য আর বেশিক্ষণ ঘোরাঘুরি করা যাবে না, কারণ অনেকক্ষণ হয়েছে আমরা বেরিয়েছি, প্রায় 40 মিনিট কিন্তু হয়ে গিয়েছে যে আমরা বাইরে ঘোরাঘুরি এগুলো করছি। আর একটু ঠান্ডাও লাগছে, তারপরে গিয়ে গরম গরম কফি খেতে হবে, দেন তারপর কাজে লেগে পড়তে হবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সাথে থেকো।